নতুন মাসে নতুন অফার থাকবে, গুলোতেই ডেলিভারি ফ্রি। 2 and 5 এটা কিন্তু ইনভার্টার ফ্রি। সবগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সেম। মিডিয়ামের মধ্যে সবথেকে হট প্রোডাক্ট, রেগুলার প্রোডাক্টে 19% ডিসকাউন্ট। এটা ছোট প্রোডাক্ট, লিটল প্রোডাক্ট 850, গ্রোস ভলিউম 176, নেট ভলিউম 163, অন F3 3x7। এইটার একটা স্পেশালিটি আছে, তো 1000 টাকা দিলে ওয়ালটনের কোন প্রোডাক্টে ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না। ডিডি মানে কি বুঝি? ডিডি মানে হলো ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট। 2H2 282 লিটার। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো দেখতে পারতেছি নতুন কিছু কালেকশন চলে আসলো। জি নতুন অনেক কালেকশনই আসছে, নিউ কালেকশনে আমি অলওয়েজ লেটেস্ট প্রোডাক্টগুলো, আপডেট প্রোডাক্টগুলো সেল করার ট্রাই করি। আর বেসিক্যালি হচ্ছে আমি ভিডিও শুরুতে কিছু কথা বলে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স এমন একটা শপ, যে শপটাতে আপনি আসলে সবসময় এই ক্যাটাগরির ওয়ালটনের অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। আমি অলওয়েজ আমার ভিউয়ারদের একটা কথা বলি, যারা আমার ভিডিও সবসময় দেখে তারা জানে যে অলওয়েজ বলি যে আপনারা 500-1000 টাকার জন্য আপনারা ঠইকেন না। 500-1000 টাকার দিকে না তাকায়া আপনারা কোয়ালিটির দিকে তাকান। সো সাফওয়ান ইলেকট্রনিক্সে আসার লোকেশনটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুরের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মাঝামাঝিতে ধলপুর রোডে, অথবা কেউ যদি ফোনে কন্ট্যাক্ট করে আসে আমরা ডিরেকশন দিয়ে দিব। ঢাকার মধ্যে 2 থেকে 3টা এরিয়া বাদে হোল ঢাকায়, রেস্ট্রিক্টেড এরিয়াগুলো বাদে হোল ঢাকাতে বাসার নিচতলা পর্যন্ত, আমি আরেকবার রিপিট করি, বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি, সবগুলোতেই ডেলিভারি ফ্রি আমার কাছে। 850 এটা যদি ভিতরটা দেখি, দুইজনের জন্য বা যারা স্টুডেন্ট, সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য ফেয়ার এনাফ। বা দুইজন, এটা দেখা যাচ্ছে যে অনেক কাপল আছে নিউলি ম্যারেড, যে যারা মাত্র বিয়ে করছে, দুইজনই জব করে, ছোট একটা ফ্রি ইজিলি হয়ে যায়, তাদের জন্য ফেয়ার এনাফ। এটা কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। এটা হচ্ছে 26,990 টাকা এমআরপি, 19% ডিসকাউন্টে মেবি 22,000 টাকার মতো আসবে। 22,000 টাকা মতো আসবে। 22,000 টাকার মতো চেক করে কিন্তু মেহেদী ভাইয়ের কাছে নিতে পারবেন। হ্যাঁ ডেফিনেটলি চেক করে নিতে পারবেন। তারপর দেখো হচ্ছে 1D4 950। ওকে, এটা হচ্ছে 950। হ্যাঁ 950, এটা কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। হ্যাঁ 3D প্রিন্ট করার মতো, 3D প্রিন্ট। এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যারা নিউলি ম্যারিড বা দেখা যাচ্ছে ছোট ফ্যামিলি, তাদের জন্য ফেয়ার না। এইটা আফটার ডিসকাউন্টে 24,000-এর মতো আসবে। 24,000 বা হয়তো 200 কম, 100 কমের মতো আসতে, কমের মতো আসতে পারে। আচ্ছা। তারপরে হচ্ছে 1F3 ওয়ালটনের 1050, যেটাকে আসলে সেফটি তো হয় না, এখন তো হয় লিটারে। তো আমি সবার বোঝার সুবিধার্থে লিটারটাই বলি। গ্রোস ভলিউম 176, নেট ভলিউম 163, অন F3। সো এইটা হচ্ছে যদি দেখি 5050 মডেল। এটা হচ্ছে 5050 মডেল। 5050 মডেল, এনার্জি রেটিং 5 স্টার, 12 বছরের গ্যারান্টিও। আর ওয়ালটনের সবগুলো প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সেম। সব প্রোডাক্ট ছোট থেকে শুরু করে 1.5 লাখ টাকা দামের যে প্রোডাক্টটা, সেটা তো সেম। FDA ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সিলভার ক্লিন ব্যাকটেরিয়া, নতুন যা ফিচারগুলো আছে সবই আছে এগুলোতে, সবগুলোতেই আছে। তো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে মেবি 27,000-এর কাছাকাছি আসবে, 27,000-এর মতো। 176 লিটার। 176 লিটার। জি। নেক্সট কোন কালেকশন দেখব? নেক্সট 2A3 213 লিটার। 213 লিটার, এটা একদম কালকে আসছে, নতুন কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার। এই কালারটা খুবই রানিং আমার শোরুমে। তো এটা যদি দেখি, এটা কিন্তু 5050 মডেল। 5050 মডেল, রাইট। ওকে, খুবই চমৎকার। এটাও আফটার ডিসকাউন্ট 29,000-এর মতো আসবে। কালারটা সম্পূর্ণ রেড কালার। হ্যাঁ খুবই প্রাইসে 19-20 হইতে পারে, কারণ সব প্রাইস তো মুখস্থ রাখা পসিবল না। আর দেখা যাচ্ছে এই জন্যই বললাম যে অ্যাপ্রক্সটা বলে দিচ্ছি। তারপরে হচ্ছে 2B3 223 লিটার। ওকে, সব থেকে মিডিয়ামের মধ্যে সব থেকে হট প্রোডাক্ট। এখন এটা হট প্রোডাক্ট হওয়ার কারণ হচ্ছে মিডিয়াম ফ্যামিলির জন্য, 4-5 জনের ফ্যামিলির জন্য এটা ফেয়ার। আবার আমাদের বাংলাদেশে এই টাইপের ফ্যামিলিগুলোই বেশি। দেখা যাচ্ছে যে 5050। তারপর ডিপে একটা লাইট আছে, এইখানে কিন্তু লাইটও পেয়ে যাবেন। আর্টিক কুলিং আছে, যেটা থেকে ফ্রন্ট সাইড থেকে একটা কুল দিবে। ইভেন এইটা কিন্তু দেখো নিচে যে ডিজাইনটা, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট অন্যগুলো থেকে। প্রত্যেকটা মডেলের কিছু আলাদা আলাদা বিল্ডিং কোয়ালিটি আছে। ইভেন এটা ফ্রন্টের বিল্ডিং কোয়ালিটিটা কিন্তু ডিফারেন্ট। সো এইটা আফটার ডিসকাউন্ট 31,000-এর কাছে, 31,000-এর মতো আসবে। 31,000-এর মতো আসবে। তো তারপর দেখবো হচ্ছে 2H2 282 লিটার। 282। এটা হচ্ছে আমার জানা মতে, যেহেতু আমি ড্রয়ার ফ্রিজ সেল করি না, আমার জানা মতে সর্বনিম্ন ইনভার্টার।
সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না। হয়তো বা ডয়ার সেকশনে থাকতে পারে, আমি ডয়ারটা সেল করি না। আর কেন সেল করি না অনেকেই শুনে ভাই কেন করেন না, ভাই এটা আমার পার্সোনাল ব্যক্তিগতভাবে কিছু ইস্যুজ আছে, আর 1 by 1 ডেফিনেটলি বুঝিয়ে দিব। এটা ভিতরটা কিন্তু অনেক বড়। তারপর হচ্ছে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আর্টিক কুলিং দেওয়া আছে, এটাও মোটামুটি অনেক বড়। তো এটা 282 লিটার ইনভার্টার আফটার ডিসকাউন্টে 36,000 এর কাছাকাছি আসবে, 36,000 এর মতো আসবে। হ্যাঁ, 36,000 টাকার মতো আসবে। তারপর দেখবো হচ্ছে 307 লিটার 3x7 এইটার একটা স্পেশালিটি আছে। কি আছে? একটা স্পেশালিটি হচ্ছে এইটা 300 লিটারের মধ্যে সবচেয়ে ওয়াইড ডিপ যেটা বলি না, যেটা বড় ডিপ বা 50-50 মডেল, অনেকে খুঁজে পায় ডিপ নরমাল 50-50, এইটা হচ্ছে ওই টাইপের ফ্রিজ। এটা ডিপ আর নরমাল, এটা হচ্ছে 50-50 মডেল। এটা কিন্তু অনেক বড়, ডিপটা অনেক বড়। ডিপটা কিন্তু মাশাআল্লাহ কম বড় না, একটা ফ্যামিলির জন্য একটু ডিপ এনাফ একটা। এক্ষেত্রে এটা আফটার ডিসকাউন্টে 37,000 এর মতো আসবে, 37,000 টাকার মতো ডিসকাউন্ট দিয়ে। তারপর দেখবো হচ্ছে আমরা 3A2 312 লিটার, প্রত্যেকটা ফ্রিজের উপর তো 19% ডিসকাউন্ট। হ্যাঁ, 19% ডিসকাউন্ট, 312 লিটার। এটাও ডিপটা অনেক বড়, এটাও 50-50। এটা 50, এই জন্য এই দুইটা একসাথে রাখা, দুইটাই 50-50 মডেল, ডিপ নরমাল 50-50। এটা প্রাইস রেঞ্জও সেমই আসে, আফটার ডিসকাউন্ট প্রাইস রেঞ্জ তো সেমই আসে। এটা তো ডিজাইনটা খুব হ্যাঁ, এটা প্রাইস ডিসকাউন্ট হয়তোবা 100 200 বা 300 টাকার মতো ডিফারেন্স আসে, এছাড়া সবই সেম আফটার ডিসকাউন্টে 37,000 টাকার মতোই আসবে, 37,000 সামথিং আসবে হয়তোবা। হ্যাঁ, তো দুইটা ডিজাইনের ক্ষেত্রে জাস্ট আলাদা দেখে যে যার যেটা ভালো লাগে। ভিতরে বিল্ড কোয়ালিটি অলমোস্ট সেম, স্পেসিফিকেশন সেম অলমোস্ট, আপনার যেটা ভালো লাগে আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারেন, সমস্যা নেই। তো তারপরে দেখবো হচ্ছে আমরা 3F5 380 লিটার, সবথেকে বড় ফ্রিজ ওয়ালটনের, 6 ফিট লম্বা। এটা সবচেয়ে বড় ফ্রিজ, এটা উপর কোনো বড় নেই। বড় এর থেকে মানে নন ফ্রস্ট আছে 386 লিটার, কিন্তু নন ফ্রস্টের ডিপ তো আর এত বড় হয় না, এত বড় ডিপ হয় না। ডিপের দিক থেকে সবথেকে বড় এটা, যাতে ফ্যামিলিটা একটু বড় সাইজ। হ্যাঁ, এটার উপরে তো আর বড় হবে না, এটার উপরে আপনি বড় যদি এর থেকে বড় ডিপের জায়গা নিতে চান, এর থেকে বড় স্পেস থাকতে হবে। কারণ নন ফ্রস্ট এর থেকে বড় হয় 430 লিটার হয়, 386 হয়, 555 হয়, কিন্তু ডিপটার এত বড় হয় না। কারণ হয় না কেন? কারণ ডিপে নন ফ্রস্টের ডিপের ভিতরেই ফ্যানটা অ্যাডজাস্ট করা হয়, দ্যাটস ওয়াই দেখা যাচ্ছে অর্ধেক জায়গাটা খেয়ে ফেলে। তো এই জন্য এটা অনেক বড় ফ্রিজ। এইটা আসবে আফটার ডিসকাউন্ট 42,000 প্লাস, 42,000 টাকা প্লাস। আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে 3D8, এটা হচ্ছে 3D, হ্যাঁ 348 লিটার, মানে ওটার পরে এটাও কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে ফ্রিজটা। এটাও যদি দেখি মানে ওটার এটার মধ্যে ডিফারেন্স শুধু 380 আর 348, এছাড়া সবই সেম। এটা তো 50। হ্যাঁ, ডিপ কিন্তু দুইটারই অলমোস্ট সেম সাইজ, অলমোস্টই সেম, ফুললি সেম, শুধু নরমাল বড় ছোট। এইটাও এরকম 1,000 টাকা ডিফারেন্স থাকবে, এটা 41,000 প্লাস আসবে। আচ্ছা, তারপর দেখবো হচ্ছে 3B0 341 লিটার, যারা একটু অন্য এইগুলো একটু অন্য ডিজাইনের ফ্রিজ চান তাদের জন্য এটা। কারণ এখন মানুষ বিশেষ করে আপুরা অনেক বেশি কালারের প্রতি বেশি ঝোঁকটা তাদের। তো এই জন্য কালারিং ফ্রিজগুলো এবার একটু বেশি কালেকশনে রাখছি। এইটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 39,000 সামথিং আসবে, 39,000 টাকা সামথিং। এটা কিন্তু 19% ডিসকাউন্ট দিয়ে সবগুলোই আমি ডিসকাউন্ট ডাইরেক্ট প্রাইস বলে দিচ্ছি। তারপরে হচ্ছে কারণ এটা প্রাইস অলমোস্ট 48,000 টাকা, 48,000 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে 316 লিটার 2 and 5, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ। ইনভার্টারের কাজ হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে। বিদ্যুৎ বিল এখন অনেকেই বলতে পারবে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই? বিদ্যুৎ বিল সর্বোচ্চ আপনার 100 থেকে 120 বা 150 টাকা গরম হয়তো। প্রত্যেকদিন কত টাকা আসবে? প্রত্যেকদিন না, এটা ফুল মাসের হিসাব, হ্যাঁ 100 থেকে 150 টাকা। হ্যাঁ, 100 থেকে 150 টাকার মতো আসবে। এটা 2 and 5, এটাও ভিতরে অনেক বড়, এটাও খুব পপুলার একটা ফ্রিজ ইনভার্টার। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট এটাও মনে হয় 37,000 প্লাস আসবে। ভাই অনেকে আছে যে আলগা মেশিন নিয়ে ইউজ করে, স্টেবিলাইজার। আমি একটু সামনে, আচ্ছা একটু দেখো লেখা আছে, আচ্ছা, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার ইফ ইউজড ওয়ারেন্টি উইল বি ভয়েড। আচ্ছা, সো এখানে লেখা আছে ইফ ইউজড ওয়ারেন্টি উইল বি ভয়েড। ভোল্টেজ স্টেবিলাইজার যারা ইউজ করতে চান তারা অবশ্যই জেনে রাখেন যে ওয়ালটনের কোনো প্রোডাক্টে ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না, কারণ ভিতরে অলরেডি একটা ভোল্টেজ স্টেবিলাইজার সেট করে দেওয়া আছে। বা ওই ধরনের আপনার স্টেবিলাইজারটা কেন ইউজ করে? ভোল্টেজ আপ ডাউন করে, এই জন্য এখানে কিন্তু লেখাই আছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন। ওকে,
আপনার ভিতর আপনি যেহেতু কোম্পানি বলে দিচ্ছে আপনার প্রয়োজন নাই, আর যেহেতু কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছে, ভাই কোনো সমস্যা হলে আপনি কোম্পানির ধরতে পারবেন। 3B0 341 লিটার জিডি, এটাও যদি দেখি এটাও একটু ডিফারেন্ট, এটাও বড়, এটাও সাইজে এবার বড় বড় মিডিয়াম বড় সাইজের ফ্রিজগুলো একটু বেশি। এটাও কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট এটাও 39,000 সামথিং আসবে। কালারটা কিন্তু খুবই ইউনিক, ইউনিক কালার। তারপর দেখবো হচ্ছে 2N5 এর আরেকটা কালার 316 লিটার। একটু আগে যে কালার 2N5 এর একটা কালার দেখলাম লাল, ওইটার আরেকটা ডিজাইন, এটাও সেম ভিতরের জায়গার স্পেসিফিকেশন। ওকে সেম, একদম সেম মডেল, সেম মডেল, 50 মডেল পাবেন, ঠিক আছে। ওকে, তো এটাও প্রাইস 37,000 প্লাস আসবে। এরপরে দেখবো হচ্ছে আমরা 3X7 DD 307 লিটার ডিডি। ডিডি মানে কি বুঝি? ডিডি মানে হলো ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট, ডিজিটাল ডিসপ্লে যেটা আপনার বাইরে থেকে, এটা হলো নিউ ফিচার যেটা কোম্পানি আপনার যুগের সাথে তাল মিলিয়ে যে ফ্রিজগুলো বানানো হয়েছে, নিউ ফিচার। আপনার বাইরে থেকে আপনার এখন কোনো জিনিস রাখছেন, আপনি ইনস্ট্যান্ট খুব তাড়াতাড়ি ঠান্ডা দরকার, বুস্ট কুলিংয়ে দিয়ে দেন, লক করে রাখেন, লেভেল সেট করে দেন, টাচ স্ক্রিন। হ্যাঁ টাচ স্ক্রিন, ভিতরে আপনি কিছু করার দরকার নাই, ভিতরে আপনার কিচ্ছু করার দরকার নেই। তো সেই ক্ষেত্রে এটা যদি আমি ভিতরটা দেখি, 3X7 ইভেন এটা ডিপটা অনেক বড়, ওকে বিশাল বড়, কিন্তু বিশাল বড়। তো এটা হচ্ছে 48,490 টাকা কোম্পানির এমআরপি। তো যেহেতু ডিডি মডেলে খুব চাহিদা, আচ্ছা প্রত্যেকটা কাস্টমারের ডিডি মডেলের প্রতি খুব আকৃষ্ট থাকে। সো দেখা যাচ্ছে ডিডি মডেলটা কোম্পানির পরিমাণ পার্সেন্টেজ আমরা পাই না। সেই ক্ষেত্রে হয় কি যে আপনাকে আমি যদি বলি 19%, 17%, 18% এর কেউ দিতে পারবে না, এটা হলো ভুয়া কথা। ভুয়া কথা যদি কেউ বলে যে আমি দিচ্ছি, ডেফিনেটলি এটা প্রোডাক্টে হয়তো একটু প্রবলেম আছে, অথবা আপনাকে হয়তো মাছের তেল দিয়ে মাছ ভাজতেছে। আচ্ছা, সো এটা হলো 48,490। সো এইটুক বলতে পারে যারা আসবেন তাদের জন্য আমার পক্ষ থেকে যতটুক ডিসকাউন্ট দেওয়া যায়, হয়তোবা সেটা ওই পর্যায়ে যাবে না, বাট কাছাকাছি, ওর কাছাকাছিতে জানি যায়, যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ দিব ডিসকাউন্ট। এটা হাইট থাকবে, ডিডি মডেলগুলো অবশ্যই আসবেন, আসার পরে বলবো। তারপর হচ্ছে 3B0 341 লিটার, এটাও কিন্তু ডিডি মডেল। এটা হচ্ছে ডিডি মডেল, হ্যাঁ ডিডি ডিজিটাল ডিসপ্লে। ডোরের ডিজাইনটা খুবই চমৎকার করেছে কিন্তু ওয়ালটন, ঠিক আছে। জি ওকে, এটা তো 50-50 মডেল অলমোস্ট, হ্যাঁ এটা অলমোস্ট 50-50 না অলমোস্ট 50-50 অলমোস্ট। এটাও 48,000 প্লাস প্রাইস। সো ডিডি মডেল যেহেতু, সেহেতু যে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু পারি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখবো 3D8 348 লিটার, ইভেন এইটা খুব রানিং একটা প্রোডাক্ট। ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ জি, এটা কিন্তু অনেক এখন চলতেছে, বর্তমানে খুবই চলতেছে কিন্তু রানিং প্রোডাক্ট, ঠিক আছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু 50-50 মডেল নাকি অলমোস্ট 50? এটা অলমোস্ট 50-50, এটা খুব রানিং, এটা আগের থেকেই রানিং 3D8, কারণ বড়র মধ্যে যারা ডিডি মডেল চান তাদের জন্য এটা 348 লিটার। এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে, সরি এটা হচ্ছে 51,690 টাকা। যারা নিবেন অবশ্যই শোরুমে আসবেন, যতটুকু পারে অনার করে দেওয়ার ট্রাই করবেন। আর নেওয়ার জন্য আসবেন, কিন্তু নেওয়ার জন্য যখন নিতে আসবেন তখন অবশ্যই আমি ওইটুকু আপনাকে অনার করার ট্রাই করবো, যে না আপনি এত দূর থেকে আসছেন, আপনার একটা সম্মাননা আপনি পান। তো মেহেদি ভাই, তারপর কোন ফ্রিজটি দেখাচ্ছেন? তারপর দেখবো হচ্ছে ওয়ালটনের এখন বর্তমানে যেটা খুব চাহিদা, 563 লিটার 5F3 ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ডাবল ডোর। ইভেন এটা কিন্তু আগের 5F3, আমি সব ইদানিং আমার যত ভিডিও আছে সব ভিডিওতে আমি বলছি, আগের 5F3 এখনকার 5F3 এর মধ্যে ডিফারেন্স আছে। আগেরটা এটার মধ্যে অনেক ডিফারেন্স, অনেক ফিচারের ডিফারেন্স। আগেরটা কিন্তু এত ফিচার ছিল না, এসবিএস ফিচার আসছে এখন, 3D অ্যামোস ইনভার্টার, এআই টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল, আইওটি দেওয়া আছে, স্মার্ট কেয়ার দেওয়া আছে। তো যারা এই ব্যাপারগুলো প্রপার জানেন না, তারা আমি যদি এখন বুঝতে যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যা হয়তো বা আপনারও ভালো লাগবে না। সো ইটস বেটার দেন আপনি মডেল নাম্বারটা মনে রাখবেন, 5F3 563 লিটার। এই মডেলটা আপনি যখন গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে তখন আপনি A to Z সব পেয়ে যাবেন। একটু গুগল করেন, জেনে নেন, দেখেন, হয়তো আমার থেকে বেটার জানতে পারেন আপনারা তখন। ওকে ওকে। সো এটা যদি ভিতরটা একটু খুলি, এটা যে আলমারির মতন খোলা হলো, হ্যাঁ আলমারির মতনই অনেক বড়। এটা হচ্ছে ডিপ সেকশন, এটা হচ্ছে নরমাল সেকশন। সো এটা আসলে নিচে মিট বক্স আছে, এটা এখানে ভেজিটেবল বক্স আছে, তারপর এখানে ক্যাবিনেট, সাইড ক্যাবিনেট আছে। এগুলো কি লাইট নাকি? হ্যাঁ এগুলো লাইট আছে। সো আসলে ভিতরে দেখার মতো কিছু নাই। আপনি যদি কমাইতে বাড়াইতে চান, যে আমার ইয়া করতে হবে, হাইতে রাখতে হবে, আপনি এটা
এটা এই সাইডে করে দেন হাই হয়ে যাবে, আর লো করতে গেলে এইভাবে করে দিলে লো হয়ে যাবে। সো আপনি যেভাবে যে সুবিধা চান সব ধরনের সুবিধা আছে। এখানে টাচ সেন্সর, এখানে টাচ সেন্সর, আপনি টাচের মাধ্যমে লক করতে পারবেন, টার্বো করতে পারবেন, আপনি অফ করে দিতে পারবেন, ইকো দিতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিসগুলো ফিচারগুলো আছে। তো এটা হচ্ছে 97,000 টাকার মতো প্রাইস, 96,990 টাকা এমআরপি। এটা আপনার ডিসকাউন্টে আমরা সেল করতেছি হচ্ছে বর্তমানে 82,000 টাকা। আপনার বাসার নিচ ঢাকার ভিতরে বাসার নিচ পর্যন্ত আপনার ডেলিভারি